কি দেখতেছেন এই দুইটা দুইটা পাখি? কি পাখি আমি নাম জানি না, বাংলাদেশের মনে হয় তুতো পাখি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাচ্ছি সৌদি আরবে ও দুইটা পাখি এনে দিছে আমার কপিলে পালার জন্য। এর জন্য খাদ্য দিছে, সব দিছে। দুইটা পাখি ডিমও দিয়ে দিছে অলরেডি। এর জন্য বাক্স আছে ডিম পাড়ার। দেখাচ্ছি আপনাদের ক্যামেরায়। এই হলো দুইটা পাখি। পাখি দুইটা কিসকিস করে আর জন্য ডিম পারছে। ডিমটা ভিতরে বাক্সের ভিতরে রাখা হয়েছে। আমার মানে ভাই ভিতরে জায়গা করতেছে এটা লটকাইবার লাগে, মানে একটা সুন্দর একটা জায়গা রাখবো। বাক্সটা আমার মনতে ছোট হয়ে গেছে, বাক্স একটু বড় হইতো, মানে পিঞ্জিরাটা একটু বড় হইতো যদি ভালো হইতো। টুনি এর জন্য এটা দিছে খাদ্য দিছে, আর এটা দিছে পানি। কি কামড় মারো কি? এই তোর কিছু করি নাই, তুই বাক্সের ভিতরে ঢুক। ডিম পারছ, ডিম দিবি। এটা কোনো মহিলা, এটা পুরুষ নাকি? এতটুকু ইনশাল্লাহ আপডেট দেখাবো কয়েকদিন, মানে পরবর্তী ভিডিওতে। আর পাখিগুলো বাংলাদেশে কি নাম বলে একটু জানাবেন আপনারা। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।